স্পিকার চেঞ্জ করার পরেও বা স্পিকার ভালো থাকার পরেও অডিওতে সমস্যা। তাহলে অনেকের প্রশ্ন আসলে কিভাবে বা কোথা থেকে আসলে এই সমস্যাটি হচ্ছে, বা অনেকে হয়তো বা জানেন এরকম সমস্যার মধ্যে অ্যাভেলেবেল পড়েন আপনারা। দেখি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমএচ ফোনকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি অ্যান্ড্রয়েড সার্ভিস ভিডিও নিয়ে। আজকের মডেলটি হচ্ছে রেডমি নোট 10 প্রো। আর আপনারা হয়তো স্ক্রিন দেখতে পাচ্ছেন আমাদের সিপিইউর কাজ হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা বলে রাখি, আমরা প্রায় সময় দেখি কাস্টমাররা বিভিন্ন জায়গায় তাদের যে সমস্যাটা বিভিন্ন জায়গায় নিয়ে ওনারা কাজ বিভিন্ন টেকনিশিয়ানের কাছে দেখায় যে ভাইয়া দেখেন আমার মোবাইলে এই সমস্যা যেগুলো সিপিইউ থেকে প্রবলেম হয় প্রায় সময়। কিন্তু আপনারা কাস্টমাররা হয়তো বা জানে না যে আসলে সিপিইউ থেকে প্রবলেম হয়। কিন্তু বেশি জটিল সমস্যা হইলে বেশিরভাগ ক্ষেত্রে সিপিইউ থেকে যদি সমস্যাটা হয়, প্রায় টেকনিশিয়ান কিন্তু কাজে কিন্তু ব্যর্থ হয় বা সাকসেস হতে পারে না। তখনই কিন্তু কাস্টমার প্রায় সময় আমাদের দোকানে এরকম খোলা অবস্থায় নিয়ে আসে যে ভাইয়া আমি এক জায়গায় দেখাইছিলাম যে আমার এই সমস্যা ছিল, কিন্তু ওনারা আসলে কাজটা সম্পূর্ণ করতে পারে না, সাকসেস হয় নাই। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দাওয়া দিতে চাই, সেটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনাদের যদি যে কোনো আদার্স সমস্যা, নর্মাল ইস্যু হোক, সিরিয়াস সমস্যা হোক, আপনারা চাইলে সরাসরি আমাদের এমএচ ফোন কেয়ারে আসতে পারেন। কারণ আমরা প্রায় সময় দেখি কাস্টমাররা বিভিন্ন দোকানে গিয়ে তাদের সমস্যাগুলো তুলে ধরে, পরে ওনারা আসলে ব্যর্থ হয়, কাজে সাকসেস হতে পারে না, ঘুরে ফিরে ওনারা কিন্তু আমাদের শপে আসে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমাদের স্ক্রিন দেখতে পাচ্ছেন আমাদের ইউসুফ ভাই কাজ করতেছে সিপিইউতে। আর এই সমস্যাটা সেম মডেলের সমস্যাটা ছিল, স্পিকার ঠিকই ছিল, মাউথ স্পিকার এবং সাউন্ড স্পিকার দুইটাই ঠিক ছিল, কিন্তু মোবাইলে কোনো সাউন্ড ছিল না, একবারে মিউট ছিল। মানে কোনো রকম আপনার কলের সাউন্ডও হইতো না, এবং কি কোনো ভিডিওর কোনো সাউন্ডও হইতো না। তো দর্শক, এটা আসলে মূলত সিপিইউ থেকে হয়। আমাদের যে টেকনিশিয়ান ভাই বললো প্রায় সময় এটা সিপিইউ থেকে হওয়ার সম্ভাবনা আছে, এবং আমরা ট্রাই করব আজকের ভিডিওতে যেন সিপিইউ থেকে আমরা কাজটি সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। এবং সিপিইউ রিভলভ করে বা সিপিইউ যে প্রসেসিংগুলো আছে, কাজের যে প্রসেসিংগুলো, এই প্রসেসিংগুলো আমরা শেষ করে ইনশাআল্লাহ কাজটি সমাধান করে দিব। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও কিছু বলতে চাই। আপনারা হয়তো বা বিভিন্ন সময় বিভিন্ন কাজে বা বিভিন্ন সমস্যা নিয়ে ভোগেন, বা যেটা সিপিইউ থেকে আরও আদার্স বিভিন্ন সমস্যা হয়, যেটা আসলে সিপিইউ যখন চলে যায় বা নষ্ট হয়ে যায়, তখন চাইলে আপনারা সিপিইউ রিভলের মাধ্যমে আপনার সমস্যার সমাধান করতে পারেন। বিভিন্ন সমস্যায় কিন্তু সিপিইউ থেকে হয়ে থাকে। আপনারা মাঝে মাঝে আমাদের ভিডিওগুলো দেখেন যে সিপিইউ থেকে অনেক সমস্যা হয়ে থাকে, আদার্স অনেক সমস্যা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা হয়তো বা অনেকে জানেন না যে সিপিইউর কাজগুলো খুবই সেন্সিটিভ, খুবই সতর্ক সহিত করতে হয়। আপনারা হয়তো বা জানেন একটা অভিজ্ঞতার প্রয়োজন হয়, চাইলে সবাই সিপিইউ রিভলিং করতে পারে না, আর সিপিইউর মাধ্যমে কাজটি সমাধান করতে পারে না। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, আপনারা হয়তো আদার্স সমস্যা নিয়ে অনেকে ভুগতেছেন বা সমস্যা পড়ছেন, আপনারা চাইলে ডিরেক্ট আমাদের দোকানে এসে আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস যমুনা ফিউচার পার্ক লেভেল 4, শপ নম্বর হচ্ছে 45, ব্লক নম্বর হচ্ছে A। আর দর্শক, এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার থাকবে, যেই কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় যদি হয়, আপনারা চাইলে আমাদের এই স্ক্রিন দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইনশাআল্লাহ, আমরা যদি মোবাইলের মাধ্যমে কাজটি সমাধান করতে পারি তো আলহামদুলিল্লাহ কাজ সমাধান হয়ে গেল। আর যদি মোবাইলের মাধ্যমে না হয়, আপনার দোকানে আসা উচিত, তাহলে আপনি চাইলে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস তো স্ক্রিনে দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের শপে এসে আদার্স মোবাইলে যে কোনো পার্টস সংগ্রহ করতে পারবেন, এবং আমাদের পাশাপাশি কিন্তু আপনার পুরাতন ওল্ড ভার্সনের মোবাইলগুলো এক্সচেঞ্জ করে আপনারা চাইলে আপডেট সিরিজের বা নতুন সিরিজের মোবাইলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। ভিউয়ার্স, আমাদের নোট 10 প্রো ম্যাক্সের সাউন্ড প্রবলেম যেটা প্রপারলি পারফেক্ট হয়ে গেছে। এখন দেখেন আমরা সব শব্দ শুনতে পাচ্ছি। সেটার অরিজিনাল মাল আমি তো ম্যানেজ করলাম অনেক কবে। ঠিক আছে, ওকে, ডান। আপনারা ফাইনালি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাজটি সম্পূর্ণ হয়ে গেছে প্রপারলি। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর যদি আপনার যদি কোনো কোশ্চেন বা কোনো প্রয়োজনে কোনো কোশ্চেন থেকে থাকে, আপনারা চাইলে আমাদের কমেন্টে জানাতে পারেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।